হ্যালো বন্ধুরা, চাকরি খবর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আজকেও আসলাম চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করার জন্য। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে সকল ভিডিও আপনারা খুব সহজেই, খুব তাড়াতাড়ি এবং খুব স্বল্প সময়ের মধ্যে পেয়ে যান। আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেট প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ রেলওয়ে নিম্নে বর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনের আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল এক। এখানে ক্রমিক নং হচ্ছে একটি, খালাসি গ্রেড 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে 1,086টি, অর্থাৎ 1,086টি পদ আছে। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমমানের পাস। এসএসসি পাশের যারা প্রার্থী আছেন তারা অবশ্যই এক্ষেত্রে আবেদন করবেন। আপনাদের জন্য এটা খুব সুন্দর একটা সুযোগ, সুবর্ণ সুযোগ। আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। এখানে 1,086টি পদ আছে, আপনারা আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অর্থাৎ 64 জেলার মধ্য থেকে 2টি জেলা বাদ দিলে আরও 62টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন 1,086 পদের বিপরীতে। এখানে তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী ও রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলা প্রার্থীরাও আবেদন করতে পারবেন। যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী আছেন তারাও এই ক্ষেত্রে লালমনিরহাট ও পাবনা জেলা থেকেও আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীর বয়স 1 ডিসেম্বর 2021 তারিখে 18 বছর পূর্ণ হবে এবং 25 মার্চ 2020 তারিখে যাদের বয়স 30 বছর হয়েছে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। তবে যে সকল বীর মুক্তিযোদ্ধা পুত্র, কন্যা, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স 25 মার্চ 2020 তারিখে 32 বছর অর্থাৎ 2 বছর পর্যন্ত বাড়ানো হবে বয়স, এক্ষেত্রে অ্যাফিডেভিট হবে না। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে আবেদন পূরণের জন্য সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যান্য ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণের যোগ্য হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারীর কোন বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে আবেদনকারী যে বীর মুক্তিযোদ্ধা সহিত বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা অথবা কন্যার পুত্রকন্যা এই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভা মেয়র, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি সহ সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধার সনদপত্রের মূল কপি জমা দিতে হবে। মহিলা কোটা ব্যতীত অন্যান্য কোটা দাবি সমর্থনের যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদ প্রমাণপত্রের মূল কপি জমা দিতে হবে। প্রার্থীর কোনো রেলওয়ে কর্মচারী পোষ্য 20 বছর চাকরি সম্পন্ন এইরূপ কর্মরত অবশ্যই প্রাপ্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষের বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল সংযোজন সংরক্ষণ রাখে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার সময় টিএডিএ প্রদান করা হবে, যাতায়াত ভাড়া দেওয়া হবে না। পরীক্ষার সময় পরীক্ষা কেন্দ্র স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে।
মোটামুটি এই ছিল। এখন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 20 তারিখ থেকে 20 ডিসেম্বর 2021 সকাল 10টা থেকে 26 জানুয়ারি পর্যন্ত। এখনো অনেক সময় আছে, পুরো প্রায় 1 মাসের কাছাকাছি সময় আছে। আপনারা খুব দ্রুত আবেদন করুন, এখনো সময় আছে। আপনারা সকল কাগজপত্র ঠিক করে রাখুন। এখানে কোন পদের বিপরীতে কত টাকা দেওয়া বিষয়টা কথা। যাই হোক, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে রেলওয়েতে আপনাদের সাথে আলোচনা করলাম। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন যাতে করে পরবর্তীতে সকল ভিডিও আপনারা পেয়ে যান। তো এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাস্থ্যবিধি মেনে চলুন। ধন্যবাদ।